আরে লাগাবো লাগাবো বৌদিকে লাগাবো আরে মানে রং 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 আরে লাগাবো লাগাবো বৌদিকে লাগাবো আরে ফাটাবো ফাটাবো আজকে সিল ফাটাবো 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 আরে ভাই এক মিনিট দাদা তো আগেই সিল ফাটাইছে তোমাদের জন্য কি বাকি রাখছে আরে শালা বিকেছি আমি তো মদের সিল ফাটার কথা বলছি আরে ভাই আমিও তো মদের সিল ফাটার কথা বলতেছি আর তুই যেটা ভাবছিস ওইটাও আরে লাগাবো লাগাবো শোনা আজকে হোলি বাড়ির বাইরে যেতে পারবো না সবাই আমাকে রং লাগাবে আমি থাকতে কোন বিকেছি তোমাকে রং দেয় আমি সেটাই দেখবো হ্যাপি হোলি বৌদি এই তোরা আমাকে রং না লাগিয়ে তোদের বৌদিকে রং লাগাস কেন রে দুর্বল তোকে রং দিয়ে কোনো মজাই নাই বৌদির কাছে কত মজা কারণ বৌদির বড় বড় মানে গাল ও তাহলে দাও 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 রং দাও থা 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 ধর হ্যাঁ তুইও ধর শালা বিকেসির দল আমার গার্লফ্রেন্ডটাকে শেষ করলি রে আমার গার্লফ্রেন্ডটাকে এমন করে রং দিছে মনে হয় 9 মাস পরে বাচ্চাই হবে শালা ওটো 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 তাহলে ওটো তুই বললি তুই থাকতে কেউ আমাকে রং লাগাতে পারবে না দেখো তো আমাকে উপর নিচে কোথায় কোথায় রং লাগিয়ে গেল ব্রেকআপ আরে বেবি শোনো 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 আরে শালা বিকেসির দল দাঁড়া কাচু দল আমাকে কেউ রং দেবে না কারণ আমি ফেরার লেভেলে মেকে আসছি কিন্তু আজকে তো হোলি কোথাও না কোথাও রং তো দিতেই হবে তাহলে আমার এইখানে রং দে দিবি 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 দে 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 দিবি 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 দে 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 আমি তো রং লাগানোর কথা বলছি আরে আমিও তো রঙের কথাই বলতেছি ও আর তুই যেটা ভাবছিস ওইটাও তাহলে বৌদি লাগালাগি স্টার্ট করি এই শালা বিকেছি তোর আগে বৌদিকে আমি লাগাবো মানে রং রং না আমি আগে লাগাবো না আমি আগে লাগাবো আমি আগে না আমি আগে আমি আগে না আমি আগে আমি আগে না আমি আগে লাগাবো আমি আগে আমি আগে না আমি আগে আমি আগে আমি আগে না আমি আগে লাগাবো আমি আগে তোমরা আমাকে লাগাতে চাইতে চাইতে তোমার দাদা এসে আমাকে লাগিয়ে গেল মানে তোর তোর জন্য আমার বৌদিকে প্রথমে লাগানোই হলো না তাহলে সেকেন্ড টাইম লাগাও আমি সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করি না তাহলে আমি লাগাই ধুর বাল আমি তো সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করি না হলি হে হলি হে হলি হে শালা ভুসিরিকে আমার এখন গার্লফ্রেন্ডে দিলি না তার আগে তুই দিলি হ্যাঁ কি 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 মানে রং আরে আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে দেয় নাই তার আগে তুই দিলি না মানে রং রং আর তুই যেটা ভাবছিস ওইটাও শালা বোকাসো তাকে রং দে শালা হারাম জাদারা আমার এমন জায়গায় রং দিলি আমার মেন মালটাই বুঝি হলুদ হয়ে গেল শালা তোদেরকে দেখে নিব দেখবি দেখ দেখ চ্যান খুলে যাই আরে ওই চিন্তা কেনা দিন শেষে দেখা যাবে তোরা কতজনকে রং দিস আর আমরা কতজনকে রং দিই দুর্বল তুই না আমাকে রং দিলি আরে আমরা ভাই ভাই না কোনো ব্যাপার না নরমাল আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখা যাবে প্রমাণ হিসেবে সেলফি তুলে রাখি দেখা যাবে দেখা যাবে হ্যাঁ হ্যাঁ দেখা যাবে আসিস ও চুরি কে আয় না এ ভাই ওই যে একটা গার ভাঙা বুড়িয়া
না মানে ঘর ভাঙা পুড়িয়া চল মালটাকে রং দেই। হ্যাঁ চল। দাদু তোমাকে কি লাগাতে পারি? আরে চিন্তা করো না দাদু, তার বদলে তুমি আমাদের লাগাতে পারবে। কিন্তু দাদু ভাই আমি তো অনেক দিন থেকে লাগাই না, মেশিন বুঝি জং ধরে গেছে। তাও আবার তোমাদের দুইজনকে একসাথে লাগাতে পারবো না। আরে দাদু আমরা তো রং লাগানোর কথা বলছি। আমিও তো রং লাগানোর কথাই বলছি বাচ্চারা। ও আচ্ছা, আর তোমরা দুজন যেটা ভাবছো ওইটাও। দাদু তাহলে লাগাই। ঠিক আছে লাগাও। আরে দাদু পেছনে কি লাগাই রং? আরে বাচ্চারা তোমরা ইয়ং ছেলেরা কি বাল বুঝবে, তোমার দিদা যতদিন বেঁচে ছিল না পেছনে লাগাইতাম। আরে দাদু ভাই রং রং রং। ঠিক আছে দাদু তাহলে করো, পিছনেই লাগাই রং। দাদু লাগালাগি তো শেষ, চলো সেলফি উঠি। হয়েছে দাদু যাও যাও বাসা, পরে টের পাবা। কে ভাই ওই দেখ আরেকটা বুড়ো দাদু, চল এটাকেও লাগাই রং। আরে ও দাদু একটু লাগাই রং। কিন্তু বাবু কোথায় লাগাবা, আমার দাড়ি তো পাকা, রং দিলে বোঝাই যাবে না। তাহলে দাদু গায়ে লাগাই। আরে বাচ্চা ধর আমার গায়ের লোমও পাকা। তাহলে আরো নিচে লাগাই। আরে বাচ্চা ধর আমার নিচে লাগিয়ে কি হবে, আমার তো বালু পাকা। তাহলে গাড়ে লাগাই। হ্যাঁ ওখানে লাগাও, কারণ আমার গাড় কালা। তোরা কি শেষরা রে, গাড়ে লাগাবি তাও রং লাগিয়েই সারবি। আরে যাই হোক ভাই একটা সেলফি তোল। দাদু দেখেছো? থ্যাংক ইউ দাদু। চল চল যাও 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 যা রে বাচ্চা ধন যা, পরে একটা পাবি। ও চামেলি চলো খেলি। সব খেলা মানে? আমি তো রং খেলার কথা বলছি। আমিও তো রং খেলার কথাই বলছি, আর তোমরা যেটা ভাবছো ওইটাও। ও তা তো দেখতে পাচ্ছি, ফুটবল ফুটবল। আচ্ছা ম্যাডাম একটা প্রশ্ন ছিল, ফুটবলটা আপনি খেলেন নাকি আপনার বয়ফ্রেন্ড খেলে? আরে পাঠা ফুটবল আমিও খেলি কিন্তু মোবাইলে। আচ্ছা তাহলে দেওয়া শুরু করি। ঠিক আছে তাহলে দাও। ম্যাডাম এইখানে কেউ রং দেয়? কি জানি আমার বয়ফ্রেন্ড তো জামার তল ছাড়া কোথাও রং লাগায় না। জীবনে যেটা করিনি রং দেওয়ার চান্সে চান্সে ডান্সটা মাইরে নেই। আমার প্রেমিকের গায়ে কে হাত দেয় রে, ধর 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 মালটাকে ধর। এ ভাই আশেপাশে ওই শেষরা মাল দুটো নাই তো? মনে হয় তো নাই, চল এখানেই বসি। ঢালো ঢালো একসঙ্গে খাই। হ্যাঁ একসঙ্গে খাই। ভাই এখানে মনে হয় ওই মাল দুটো আসবে না, চল এখানেই মারি মানে মত। ঠিক আছে ভাই ঢালো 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 ঢালো। কি রে আমরা যখনই বসি তখন ওই মাল দুটো আসে, কি ব্যাপার? ঢালো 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 না ঢালো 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 ঢালো। কি রে মাল দুটো কই গেল? এ ভাই এবার ঢাল, এবার আর আসবে না। হ্যাঁ এই বের যদি এসে মাল দুইটা ঘর ফুটে করে দিবি শালার। ভাই আমার জন্য ঢাল এক ট্রাক, আমার জন্য ঢাল। এ ভাই তুই প্যান কাটো খুলিস? আরে ভাই তুই শুধু প্যাক ঢাল, এবার যদি মাল দুটো আসে ডারে মুখে গুজে দিব। আচ্ছা ঠিক আছে। এ ভাই তুই শুধু প্যাক ঢাল। এ ভাই তুই শুধু প্যাক ভাড়া। এ ভাই
ভাই আমরা নির্লজ্জের মত করে আমার মদ খাইতে আসলাম তোরা আবার আসলি দাঁড়া এবার তো তোর মুখে গুজে দেই এ ভাই দাঁড়া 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 বস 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 এ ভাই শুন দেখ মদ খেতে গেলে হয় শেয়ার দিতে লাগে নয় এরকম একটা ফুল বোতল দিতে লাগে শেয়ার দিব তো এই যে নাও দুটো দেশি চুলাই মদ তুই ওর কালো গার খা বোকা আচুদা আমরা কাছে দামি মাল আর তুই ধরে আছিস 20 টাকার চুলাই আচ্ছা ভাই তোদের সাথে মদ খেতে হলে কি শেয়ার দিতে হবে তোর গার মালই তো খাচ্ছে শেয়ার দিলে তো তোদের এরকম বোতল শেয়ার দিতে হবে আছে এরকম বোতল আছে তো এই যে নে বোতল কিরে বাড়া মাল কই খালি তো বোতল মাল তো খাওয়া শেষ তুই না বললি এই রকম একটা বোতল হলেই হবে এ ভাই তুই একটা কাজ কর এই দুটোকে জঙ্গলিয়ে যা জঙ্গলিয়ে কার মার হ্যাঁ আরে ভাই তোদের এখানে আসার আমাদের কোনো ইচ্ছে ছিল না শুধু একটু লাল মাল খাবো বলে আসছি ও একটু খাবি তো ঠিক আছে মাত্র 20 প্যাক ও আচ্ছা ঠিক আছে তারা মজাটা দি আচ্ছা তোর হাত দুটো দে তো হে তার মানে গিলাস দুটো ধরিয়ে দেবে হাতে আরে আমরা এইটুকু মাল খাবো না তো আমরা একটু বেশি বেশি করে মাল খাবো ও তোরা বেশি করে খাবি আচ্ছা ঠিক আছে এই পুরো গ্লাসটা খেতে পারবি হ্যাঁ সব পারবো আচ্ছা ঠিক আছে এ ভাই তোরা দুজন তো একটা কথা জানিস না আজকে একটা বুড়োর আমরা দুজন মিলে গাড়ে লাগাইছি আরে রঙের কথাটা তো বল আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি সেলফি দেখা আচ্ছা ঠিক আছে তারা এ ভাই বুড়োটা কই গেল মিথ্যাবাদী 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 কি বাসারা আমার জন্য এক প্যাক বানা কেন রে তুই কোন বোকাচোদা দে তোর জন্য আমরা প্যাক বানাবো এ এই বুড়োকে দেখে ভয় পাই কেউ ভয় পাদুরে আসো দাদু আসো তোরা আমাকে গাল দিবি না এখন তোদের পিছন মারবো